হাই ফ্রেন্ডস, আমি পারমিতা আপনাদের সামনে আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি খুব টেস্টি চিকেন কাটলেট। তো চলুন শুরু করা যাক। চিকেন কাটলেট বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। বোনলেস চিকেন নিয়েছি, সেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সেগুলো মিক্সার গ্রাইন্ডারে। আর চিকেনের সাথে দিয়ে দেব আরও অনেক জিনিস। দিয়ে দিলাম প্রথমে লবণ 1 টিস্পুন মতো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চ মতো আদা, একই সাথে দিয়ে দিচ্ছি 6-7 কোয়া মতো রসুন। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ, আমি এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প করে ধনেপাতা, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো লেবুর রস। এখনও কিন্তু সব জিনিস দেওয়া শেষ হয়নি। জিরে আর শুকনো লঙ্কাকে শুকনো কড়াইয়ে ভেজে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে ডিমের শুধুমাত্র সাদা অংশটাও ব্যবহার করতে পারেন, আমি এখানে গোটাটাই ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ। এবার সমস্ত জিনিসগুলোকে আমি একটু পেস্ট করে নেব। এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নেই। এই দেখুন, খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে তুলে রাখছি। এইভাবে চিকেন কাটলেট একবার বানিয়ে দেখবেন আমি যেভাবে বানাচ্ছি। দোকান বা রেস্টুরেন্টে চিকেন কাটলেট খেতে কিন্তু আর ভালো লাগবে না। এবার এতে আরও কিছু জিনিস দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো সাদা তেল, দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তেলটা দিলে কিন্তু বানানোর সময় হাতে লেগে যাবে না, আর কিন্তু একটু স্মুথ টেক্সচারও আসবে। এবার এতে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্বস। প্রথমে 4 টিস্পুন মতো আমি ব্রেড ক্রাম্বস দিয়ে দিচ্ছি। যদি আরও লাগে তাহলে আমি আরও দেব। কিমাটা কিন্তু একটু টাইট করতে হবে, যাতে বানানোর সময় বা ভাজার সময় ভেঙে না যায়। আমার কিন্তু আরেকটু ব্রেড ক্রাম্বস লাগবে। দিয়ে দিচ্ছি আরও 2 টিস্পুন মতো ব্রেড ক্রাম্বস। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর একটা লাইকও করে দেবেন। তাহলে টোটাল আমি 6 টিস্পুন মতো ব্রেড ক্রাম্বস দিয়েছি। কতটা টাইট হবে সেটা তো দেখেই বুঝতে পারছেন। যে জায়গাটায় আমি শেপ দেবো সেখানটায় আমি একটু তেল মাখিয়ে নিলাম। এবার চিকেন কিমাটা হাতে নিয়ে গোল গোল করে নিচ্ছি। আপনারা বড় বা ছোট যেরকম ইচ্ছা করতে পারেন। আমি একটু বড় করব বলে আরেকটু চিকেন কিমা নিয়ে নিলাম। শেপটাও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। প্রথমে একটু হাতে করে শেপ করে নিচ্ছি। বাড়িতে থাকা সাধারণ জিনিস দিয়ে কিন্তু আমি শেপ করে দেখাবো, যাতে সবাই তার পছন্দ মতো শেপটা করতে পারে। একটা চাকু দিয়ে আমি সাইডগুলোকে একটু চারকোনা মতো করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোল শেপও করতে পারেন। এই দেখুন, আমি চারকোনা শেপ করে নিয়েছি। এবার এটাকে আমি প্লেটে তুলে রেখে দিচ্ছি। যে প্লেটে রাখবেন সেই প্লেটটাকে একটু অয়েল গ্রিজ করে নেবেন, তাহলে তুলতে সুবিধা হবে। এখানে আমি 3টে আলাদা আলাদা পাত্রে ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। একটাতে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার আর ময়দা, আর ফাঁকা ডিশটাতে আমি নিয়ে নেব ডিম। আমি 2টো ডিমকে ফাটিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার আর ময়দার পরিমাণটা কিন্তু সমান সমান নিয়েছি। এবার ডিমে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচ গুঁড়ো। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে কিন্তু আমাকে জানাবেন যে কেমন হয়েছে। এবার যে চিকেন কাটলেটটা বানিয়ে রেখেছিলাম সেটাকে প্রথমে কর্নফ্লাওয়ারের মিক্সচারে কোট করে নিচ্ছি। তারপর হালকা হাতে তুলে ডিমে দিয়ে ডিপ করে নেব। খুব সাবধানে কিন্তু কাজটা করতে হবে, যাতে ভেঙে না যায়। ভাজার সময় যাতে ভেঙে না যায় সেই জন্য আমি আপনাদেরকে একটা টিপস দেব। 2টো পিঠই ডিমে ডিপ করে নিচ্ছি। এবার ডিম থেকে তুলে ব্রেড ক্রাম্বসে দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু ব্রেড ক্রাম্বসে কোট করে নিতে হবে।
এইভাবে দিয়ে দিয়ে কিন্তু সাইডগুলোকেও একটু কোট করে নিতে হবে। উল্টিয়ে দিয়ে পিছন দিকটাও কোট করে নেব। ব্রেড ক্রাম্বস দিয়ে একটু ভালো করে প্রেস করে করে কোটটা করে নেব। ব্রেড ক্রাম্বসটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, আপনারা চাইলে টোস্ট বিস্কুট ভেঙেও কিন্তু করতে পারেন। এইভাবে হাত দিয়ে একটু ভালো করে কোট করে নিচ্ছি। কাটলেটে কিন্তু কোটিংটা খুব ইম্পর্ট্যান্ট, সাইডটাও যেন ভালো করে কোট হয়। এবার এটাকে আমি প্লেটে রেখে দেব। এইভাবে বাকি চিকেন কাটলেটসগুলোকেও আমি কোট করে নেব। এই দেখুন সুন্দরভাবে কোটিং করে নিয়েছি। এবার এই চিকেন কাটলেটগুলোকে 15 মিনিট মতো আমি ফ্রিজারে রেখে দেব। তাহলে কিন্তু কোটিংটা খুব ভালো হবে আর ভেঙেও যাবে না। আমি এখানে অনেকটা তেল গরম করে নিয়েছি, তেলে আস্তে করে চিকেন কাটলেটটা দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দুটো পিঠকে ভালো করে ভেজে নিচ্ছি। একটা পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। খুব বেশি সময় লাগে না, 4 থেকে 5 মিনিট। এই দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। সস আর কাসুন্দি দিয়ে আমি সার্ভ করেছি। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আজ তাহলে এটুকুনি। ওকে, বাই।